এই যে কোথায় মাইকে হ্যালো হ্যালো করছে, ও শুনছে। শুয়েছিল এখানে রোদের মধ্যে, আওয়াজ শুনে দেখতে এলো। কোথায় কত দূরে হ্যালো হ্যালো করছে তুই দেখতে পাবি। এখন চারিদিকে প্রোগ্রাম হয়, স্পোর্টস হচ্ছে, তার আওয়াজ। খুব চেষ্টা, কোথায় হচ্ছে দেখতেই হবে ওকে। বোঝা যাচ্ছে কোথায় হচ্ছে? হুম, ওই পিছনের লাইনে হচ্ছে, দেখা যাবে না, দেখতে পাবি না তুই, দাঁড়িয়ে থাকলেও দেখতে পাবি না। হ্যাঁ, এবার এগিয়ে গিয়ে দেখছে যদি ওই দিক থেকে দেখা যায় একটু। কত রকম স্টাইলে শোয়া হচ্ছে রে তোর। হ্যাঁ, একবার এই দিকে মুখ করে হাঁ করে, একবার ওই দিকে মুখ করে হাঁ করে, ভ্যারাইটি স্টাইল শিখে গেছিস তো শোয়ার। বারে বা, খেলনাটাকে নিয়ে এলি মুখে করে, নিয়ে খেললি না, দিয়ে এখন স্টাইল করে শুচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, খুব হয়েছে খুব হয়েছে, ওটা পিঠের তলায় ঢুকে গেছে তো, উঠবে কি করে? আমি উঠিয়ে দেবো না। হ্যাঁ, পড়ে যাস না আবার, এত সাইডে আসিস না তুই। আবার কি হলো? আবার কি দেখছে?